হ্যালো ফ্রেন্ডস, মুরাদ টেক 24 চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। যে টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আপনাদের নিজেদের নামে রিংটোন তৈরি করবেন। অর্থাৎ কেউ যদি আপনাদেরকে কল দেয় তাহলে আপনাদের নিজেদের নামেই রিংটোন বেজে উঠবে। তো ফ্রেন্ডস, টিউটোরিয়ালটি দেখার জন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে আপনারা রিংটোন তৈরি করবেন। তো সম্পূর্ণ বোঝার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফ্রেন্ডস, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে আমাদের নতুন নতুন টিউটোরিয়ালগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো গাইস, লেটস স্টার্ট দিস ভিডিও। তো ভিউয়ার্স, এজন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন বা গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন FDMR, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেসটি চলে আসার পরে আপনারা দেখবেন উপরে লেখা আছে নেম রিংটোন FDMR ইন। আপনারা এখানে ক্লিক করবেন। তো দেখেন, এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর একটা সার্চ বার আছে, এখানে সার্চ বারে আপনি যে নামে রিংটোন তৈরি করতে চান ওই নামে এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখতেছি, আমার নামটাই লিখতেছি। তো আপনার নাম লিখে আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এখানে কোরিয়ান ভাষাতে আছে, তারপর ন্যাচারাল প্রোডাক্টস, বিভিন্ন নামে, অর্থাৎ বিভিন্ন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনার নামে রিংটোন তৈরি করা আছে। তো আপনারা এখান থেকে যেই নামে বা যেই ল্যাঙ্গুয়েজে আপনারা রিংটোনটি বানাতে চান ওই রিংটোনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখেন, আমি এখান থেকে একটা নিচ্ছি, আমি হিন্দিটা নিচ্ছি। দেখেন, এটার মধ্যে ক্লিক করবেন, যেটা নেবেন আপনারা ওটার মধ্যে ক্লিক করবেন। ওটার মধ্যে ক্লিক করার পরে আপনারা ড্রপ করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে ডাউনলোড, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন, এখানে আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি। তো দেখেন, আমি যে নামে রিংটোন তৈরি করছিলাম ওই নামটাই এখানে রিংটোন বলতেছে। তো আপনারা এই রিংটোনটি আপনারা ডাউনলোড করে নেবেন। 3 আইকন বাটন আছে, আপনারা 3 আইকন বাটনে ক্লিক করবেন, তারপর ডাউনলোডে ক্লিক করবেন। তো দেখেন, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড হয়ে গেছে। এরপরে আপনারা এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা যেখান থেকে আপনারা রিংটোন সেট করেন সেখানে চলে যাবেন। যেমন সাউন্ডে চলে গেছি আমি। সাউন্ডে যাওয়ার পরে দেখেন এখানে আমি রিংটোন সেট করতেছি। চুজ রিংটোন, তারপরে অডিও ফাইলস। তো দেখেন, আমি এখানে যেটা সেট করছিলাম মিস্টার মুরাদ পিক আপ দি ফোন FDMRs আইং 61 MP3, তো এটার মধ্যে আমি সেভ করে দিলাম। তারপরে ওকে দিলাম।
তো দেখেন এবার আমি সরাসরি বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর তো দেখেন আমি কল দিচ্ছি। কল দিলে দেখবেন আমি যে নামে রিংটোনটি তৈরি করছি আমার ওই নামে রিংটোনটি বাজবে। তো দেখেন একটু ওয়েট করেন, আমি কল দিচ্ছি। Mr. Murad, please pick up the phone. Mr. Murad, please pick up the phone. Mr. Murad, please pick up the phone. তো দেখেন আমি যে নামে আমার রিংটোন তৈরি করছি, অর্থাৎ আমি এখানে যে ভাষা ব্যবহার করছি আমার ওই ভাষাটাই এখানে ইউজ হচ্ছে। তো আপনারা আপনাদের নামে রিংটোন এভাবে তৈরি করতে পারেন। এভাবে তৈরি করে আপনারা যে ভাষা দিতে পারেন বা যে ভাষা আপনারা দিতে চান ওই ভাষাতে আপনারা আপনাদের রিংটোন তৈরি করতে পারবেন। তো এতে আপনাদের কাছে যে কেউ ফোন করলে আপনাদের নামে আপনাদের রিংটোন বাজবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজকের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি কোনো জায়গায় না বুঝে থাকেন বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি আপনাদের যদি কোনো বন্ধুর সাথে শেয়ার করতে চান তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন। ধন্যবাদ।